আরে জ্যাকি, তুমি আমার ড্রাগন ফল খেয়ে ফেলেছো। আরে মাম্মি হয়তো বুঝে গিয়েছে, এখন আমাকে পালাতে হবে। তুমি কোথায় পালাবে? আয় নাও। আর কখনো না বলে আমার খাবার খাবে তুমি? আশা করি আজকে দিনের কথা তোমার মনে থাকবে। আমি এই মোমোসটি রেখে যাচ্ছি, এটা কিন্তু ভুলেও হাত দিবে না। ঠিক আছে, আগে তো তুমি যাও। আরে এই তো মাম্মি চলে গিয়েছে, আমি তাড়াতাড়ি মোমোস গুলো খেয়ে নেই। আরে আমি তো সব মোমোস খেয়ে ফেলেছি, মাম্মি যদি এসে বুঝতে পারে আমাকে তো খুব মারবে। আমি তার আগে মাম্মির জন্য মোমোস বানিয়ে দেই। এই তো মাম্মি আসার সময় হয়ে গিয়েছে, আমাকে আর একটু তাড়াতাড়ি করতে হবে। জ্যাকি, আমি এসে পড়েছি। তুমি আমার মোমোসে হাত দাওনি তো? আরে আমি তো টম এন্ড জেরি দেখছি। আচ্ছা ঠিক আছে, দেখো আমি এখন মোমোস খাবো। আরে মোমোসটা খেতে একটু কেমন জানি লাগছে। আরে জ্যাকি, এটা কি? জ্যাকি, এটা তো তোমার খাবার, তার মানে তুমি আমার মোমোস খেয়ে ফেলেছো। তোমাকে আজকে আমি দেখাচ্ছি মজা। এখানে থাকবে, একটু লড়াচড়া করবে না।